হ্যালো বন্ধুরা, আমি তুতুন। ডাইনি বুড়ির বর পেয়ে গরিব চাষির দুঃখ কি সত্যি দূর হলো? চলো তাহলে আমরা এবার দেখে নিই। গিন্নি, ডাইনি বুড়ি যা বললো তা হবে তো? আহা, দেখোই না কি হয়। কাল সকালে একবার বাগানে গিয়ে দেখো না কি হয়। গিন্নি, গিন্নি গো, এ যে অবাক কাণ্ড! আমাদের বাগান তো ফলে পুরো ভরে গেছে। এই সত্যি বলছো তুমি? কি আনন্দের কথা! চলো চলো বাগানে গিয়ে নিজের চোখে একবার দেখে আসি। আমার যে আর তর সইছে না। ও মা গো, কত ফল হয়েছে! এই শোনো না, বলছি কি যে এই ফলগুলো সব বাজারে বেচে দাও, কাউকে আর কিছু দিতে হবে না। কিন্তু তবে যে ডাইনি বুড়ি বলেছিল গরিবদের বিনা পয়সায় কিছু ফল দিতে। ছাড়ো তো, ডাইনি বুড়ি কি দেখতে যাচ্ছে যে তুমি কি করছো? তবে তাই হোক, তুমি যা ভালো বোঝো করো। আজ ফলগুলো বাজারে বেচে বেশ পয়সা পেয়েছি। কতদিন বাদে সুখের মুখ দেখলাম। তা ঠিকই বলেছো। আমার বুদ্ধিটা কেমন বলো? যদি তুমি কিছু ফল গরিবদের বিনা পয়সায় দিয়ে দিতে, তাহলে কি আর এত টাকা পেতে? নাও নাও, এবার তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো দেখি। কাল সকাল সকাল উঠে আবার তো বাগানে যেতে হবে। হায় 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 গিন্নি, এ কি হলো আমাদের! আমাদের বাগান পুড়ে ছাই হয়ে গেছে। একটা গাছও আর আস্ত নেই। এ এ কি সর্বনেশে কথা বলছো তুমি! হায় হায় হায়, এ আমাদেরই দোষ। আমাদের দোষেই সব নষ্ট হলো। এবার কি করব আমরা? চলো না, আর একবার ডাইনি বুড়ির কাছে যাই, ওনার হাতে পায়ে ধরি। উনি ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা করবেন। ডাইনি বুড়ি, ও ডাইনি বুড়ি, একবার দেখা দাও না গো। আমাদের বড় ভুল হয়ে গেছে, আমাদের তুমি ক্ষমা করো। এ ভুল আর কখনো করব না। একবার দেখা দাও। হতভাগার দল, কি করতে এসেছিস আমার এখানে? খুব লোভ না তোদের? বলেছিলাম না গরিবদের কিছু ফল দান করে তবে বাজারে ফল বেচবি? দেবো, দেবো এবার তোদের খাটটা মোটকে। বড় ভুল করে ফেলেছি আমরা। লোভ করে ফেলেছিলাম। আমাদের ক্ষমা করো এবারের মতো। বাচ্চাগুলো না খেতে পেয়ে মরে যাবে। তোদের তো আমার বাচ্চা কাচ্চা আছে, এই বাচ্চাগুলোর কথা ভেবেই তোদের আমি ক্ষমা করলাম। যা, আবার তোদের বাগানে আগের মতো ফল ধরবে। তবে এবার যদি বেশি লোভ করিস তো আগে তোদের ঘাটটা মটকাবো, তারপরে অন্য কথা বলবো। যা যা যা, আর দেরি করিস না, তাড়াতাড়ি বাড়ি চলে যা যা। তাহলে বন্ধুরা দেখলে তো, বেশি লোভ করলে কি হয়। কখনো বেশি লোভ করো না। আজ তাহলে আসি, পরের সপ্তাহে আবার আমি আসবো তোমাদের গল্প শোনাতে। টাটা।